হাউ টু বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে ইমোর রিংটোন চেঞ্জ করতে হয়। তো সেজন্য আমরা চলে যাব ইমোতে চলে গেলাম। চলে যাওয়ার পর একদম নিচে বাম দিকে কোণটায় 3টা ডট আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে প্রথমে যেটা আছে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আস্তে আস্তে নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে একটা অপশন আছে, দেখেন কল সেটিং, স্টোরি সেটিং অ্যান্ড কল সেটিংস এখানে সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পর এখানে মিডিয়া স্টোরেজ অথবা সিলেক্ট রিংটোন, অথবা এখান থেকে আপনি কোনো গানও চুজ করতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী, অথবা আপনার মোবাইলের যে রিংটোনগুলো আছে এইখান থেকে যে কোনো একটা দিতে পারেন। তো আমি আমার মোবাইল থেকেই দেব। তো জাস্ট ওয়ান্সে দিচ্ছি। এরপর এখানে দেখেন আমার মোবাইলে যে ডিফল্টে যে রিংটোনগুলো দেওয়া আছে, আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারবো। আপনারা প্লে করে শুনে তারপর দিতে পারেন। সাপোজ আমি এইটা দিব, এই টোনটা দিব। এখানে দেওয়ার পর জাস্ট এখানে টিক চিহ্নের উপরে ডান পাশে টিক চিহ্নে ক্লিক করে দেবেন, বাস আপনার রিংটোন চেঞ্জ হয়ে গেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি অন্য কোনো ব্যাপারে যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।